বন্ধুরা, এই মহাবিশ্বে বিভিন্ন মিস্টিরিয়াস ঘটনা ঘটে থাকে যা রহস্য উন্মোচন করা আমাদের ক্ষমতার বাইরে হয়ে যায়। এই স্পেস ও তার ব্যতিক্রম নয়। আমি যদি বলি যে স্পেসের সবচেয়ে মনোরঞ্জনপূর্ণ বিষয় কোনটা লাগে, তাহলে আপনাদের বেশিরভাগ জনই বলবেন হয়তো এলিয়েন্স। আরে আপনারা কেন, আমি নিজে এত বড় এলিয়েন্সের ফ্যান। নাসার বিজ্ঞানীরাও দিন রাত এক করে অন্য প্ল্যানেটে প্রাণের সন্ধান করে যাচ্ছে। এই ফাঁকা স্পেসে বিজ্ঞানীরা আলাদা আলাদা সিম্বলিক ল্যাঙ্গুয়েজ সিগন্যাল দ্বারা এক্সট্রা টেরেস্ট্রিয়াল লাইফ খোঁজার প্রচেষ্টা করেই যাচ্ছে, কিন্তু বারবার বিজ্ঞানীরা খালি হাতেই ফিরে আসেন। কিন্তু আজ আমরা এই স্পেস থেকে প্রাপ্ত এমন কিছু সিগন্যালসের কথা বলবো যা শুনে আপনাদের হৃদয় স্পন্দন বেড়ে যাবে। ওয়েলকাম টু দ্য ইনকনসোলেবল মাইন্ড। তাহলে চলুন সেই স্ট্রেঞ্জ সিগন্যালগুলি সম্পর্কে জেনে আসি। সিগন্যাল নাম্বার 1, SGHB0214A। বন্ধুরা, আপনাদের কাছে দুটি লোহার টুকরো যদি ঠোকাঠুকি করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওই সাউন্ডটি কোথা থেকে আসছে, কারণ আপনি তার অরিজিনেশন পয়েন্টটা জানেন। কিন্তু আপনাকে যদি এমন জায়গাতে নিয়ে যাই যে সেখানে লোহা, জল বা আদার্স কোনো কিছুই লিটারেলি মিডিয়াম নেই, তাহলে কি আপনারা কোনো সাউন্ড শুনতে পাবেন বা অরিজিনেশন পয়েন্ট ট্র্যাক করতে পারবেন? আপনি চিন্তা করছেন যে বিনা মিডিয়ামে ফ্রিকশন বা ভাইব্রেশন ছাড়া সাউন্ড ফর্ম কিভাবে হতে পারে। হ্যাঁ, বিজ্ঞানীরাও তখন আশ্চর্য হয়ে যান যখন তারা প্রথমবার সিগন্যাল SGHB0214A সম্পর্কে শুনেছিলেন। 2003 সালের ফেব্রুয়ারি মাসে সেটি অর্থাৎ সার্চ ফর এক্সট্রা টেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স তাদের রিসার্চের দরুন হঠাৎ 1420 মেগাহার্টজের একটি রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যাল পেয়ে থাকেন, যা স্পেস সাইন্সে কোনোদিন ডিসকভার হয়নি। সেটির বিজ্ঞানীরা তখন এই ফ্রিকোয়েন্সিকে অডিবল কনভার্ট করে রেকর্ড করেন। ওই 1 মিনিট ধরে বজায় থাকা রেডিও সিগন্যালটিকে বিজ্ঞানীরা একে রিট্রেস করার চেষ্টা করেন, কিন্তু তারা দেখেন ওই সিগন্যাল পাইসিস ও এরিয়াসের মিডিল অংশ থেকে আসছে, আর ওই জায়গায় মোটামুটি 1000 লাইট ইয়ার্স পর্যন্ত লিটারালি কোনো কিছুই এক্সিস্ট করে না যা সাউন্ড ফর্ম করতে পারে। না সেখানে আছে কোনো প্ল্যানেটারি সিস্টেম, না আছে স্টার সিস্টেম। এই ঘটনা জানার পর বিজ্ঞানীরা চিন্তায় পড়লেন যে ওই সাউন্ড সৃষ্টি হলো কোথা থেকে। এই ঘটনা সূত্রে অনেকে বলেন যে ওই সাউন্ড সৃষ্টি হয়েছিল অন্য জায়গায়, কিন্তু রেডারের প্রবলেম থাকায় সিগন্যাল লোকেশন ট্র্যাক করতে ভুল হয়েছিল। অপরদিকে কিছু লোক মনে করেন যে ওই সিগন্যাল এলিয়েন স্পেসশিপ বেস থেকে সৃষ্টি, যারা হাইলি অ্যাডভান্স টেকনোলজি সম্পন্ন, তাই আমরা ট্র্যাক করতে পারিনি। আপনাদের কি মতামত এই বিষয়ে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য মেনি মেনি থ্যাঙ্কস। সিগন্যাল নাম্বার 2, লরিমার বাস্ট। 2007 সালে যখন বিজ্ঞানীরা রিসার্চের দরুন পুরনো ডেটাগুলিকে কালেক্ট করছিলেন, তখন তারা এমন একটি রেডিও সিগন্যাল পান যার ডিউরেশন মাত্র 5 মিলিসেকেন্ড। কিন্তু পরে এইগুলিকে জানার জন্য অ্যানালাইজিং শুরু করেন। তখন জানতে পারেন এই সিগন্যালগুলি বহুবার পৃথিবীর ধারে কাছে বিভিন্ন দিকে পাওয়া গেছে। এই ইন্টারেস্টিং ম্যাটারটি জানার জন্য বিজ্ঞানীরা এটাও জানার চেষ্টা করেন যে ওই লরিমার ব্লাস্ট কত বছর পুরনো। তারা জানতে পারে যে রিপিট করা ফ্রিকোয়েন্সিগুলি 11 মিলিয়ন বছর পুরনো, অর্থাৎ অরিজিনেশন সোর্স থেকে 11 মিলিয়ন বছর ধরে ট্রাভেল করে এসে পৃথিবীতে পৌঁছায়। আপনাদের যদি শোনায় এই সিগন্যাল ফ্রিকোয়েন্সি, তাহলে আপনারা বুঝতে পারবেন না, কারণ এটা এতটাই ক্ষণিকের জন্য। কিন্তু আপনাদের বলে দিই যে এত বছর ট্রাভেল করতে ওই ফ্রিকোয়েন্সি যে পরিমাণে এনার্জি দরকার তা আপনারা কল্পনা করতে পারবেন না। সূর্য 4 মাসে যে পরিমাণ এনার্জি প্রডিউস করে, সেই এনার্জি যদি কোনো অবজেক্ট 1 সেকেন্ডে প্রডিউস করে, তবেই সেটা পসিবল ওই টাইম ট্রাভেলের জন্য। এই এনার্জির সোর্সের স্রোত হয়তো কোনো আমাদের নতুন মেম্বারের সাথে সাক্ষাৎ করাবে, কিংবা ফিজিক্সের এক নতুন চ্যাপ্টার ওপেন করবে। সিগন্যাল নাম্বার 3, ফ্রিকোয়েন্সি 4462.3। বন্ধুরা, আপনারা গাড়িতে থাকলে সিট বেল্ট বেঁধে নিন, কারণ এখন যে সিগন্যালের কথা বলছি তা আগে শোনার কাহিনীর থেকে অনেক আলাদা। এটির অরিজিনেশনের কথা যদি বলি, তাহলে পৃথিবী থেকে বহু আলোকবর্ষ দূরে অবস্থিত সূর্যের মতো কোনো স্টার থেকে শোনা যায়। এরকম সিগন্যাল পৃথিবীতে এসে পৌঁছায় অনেক রকম, কিন্তু সব সিগন্যালগুলিকে অডিবলে কনভার্ট করা বিজ্ঞানীদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। তাই
সেগুলির মতোই এটিকেও ইগনোর করা হয়েছিল। কিন্তু শেষে বিজ্ঞানীদের মনে জিজ্ঞাসার পাহাড় হয়ে যাওয়ায় শেষমেশ অডিবলে কনভার্ট করা হয় ও সাধারণ মানুষও যাতে শুনতে পায় সেভাবেই কনভার্ট করা হয়। আর এই হলো সেই সিগন্যাল। অডিওটি শোনার পর খানিকটি ভয়ানক লাগলো না? বিজ্ঞানীরাও এটি শোনার পর খানিক ভয় পেয়েছিলেন। তারা ভেবেছিলেন এই রকম সিগন্যাল স্পেসে কি করছে, ভেবেছিলেন কোনো সিক্রেট মেসেজ হতে পারে। পরে একে কসমিক ইররেগুলারিটিস বলে ইগনোর করা হয়। কিন্তু যতই ইগনোর করা হোক না কেন, স্পেস সায়েন্সে এটিই ছিল সবচেয়ে ডার্কেস্ট ও ডিপেস্ট সিগন্যাল। সিগন্যাল নাম্বার 4, কসমিক রোর। কি নাম শুনি বাঘের গর্জন মনে হচ্ছে নাকি? আসলে এই সিগন্যালকে বিজ্ঞানীরা বহুবার অডিওলে কনভার্ট করার চেষ্টা করেন, কিন্তু যতবার চেষ্টা করেন পারেননি। 1 মিনিট ধরুন এই ফ্রিকোয়েন্সি এতটাই লাউড যে কোনো সুস্থ মানুষ শুনলে কালা হয়ে যাবে। আর বিজ্ঞানীরা স্পেকুলেট করে থাকে যে এই ফ্রিকোয়েন্সি বিগ ব্যাংয়ের সময়কার। আরে হ্যাঁ, যেটা 14 মিলিয়ন বছর পূর্বে ঘটেছিল। কিন্তু অনেকে আবার মনে করেন এই সিগন্যাল কসমিক ওয়ারের ফলে সৃষ্টি হয়েছিল। আবার কিছু বিজ্ঞানীরা প্রেডিক্ট করেন যে কোনো অ্যাডভান্স সিভিলাইজেশন ছিল যা একে অপরকে ধ্বংস করে দিয়ে গেছে। আর এই সবই প্রেডিকশন, থিওরিটিক্যালি প্রুভ হয়নি কোনো কিছুই। কি জানি, হয়তো কোনো অ্যাডভান্স সেনারা হয়তো আমাদের দিকে এগিয়ে আসছে। সিগন্যাল নাম্বার 5, দ্য ওয়াও সিগন্যাল। 15ই আগস্ট 1977 সালে ওহাইও ওয়েস্টল্যান্ড স্টেডিয়ামে লাগানো স্পেস টেলিস্কোপ দ্বারা ক্যাপচার করা হয়েছিল এই সিগন্যাল। আসলে যখন এই সিগন্যালকে ডিকোড করা হচ্ছিল তখন সেখানকার কোনো এক এমপ্লয়ি ওই পেপারে ওয়াও লিখে দিয়েছিলেন। বাস, তারপর সিগন্যালের নাম দ্য ওয়াও সিগন্যাল হয়ে যায়। ওই সিগন্যাল যে কেউ ফুল ভরম দ্বারা বেশিক্ষণ শুনতে পারবে না, সেই ব্যক্তি উন্মাদ হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন। বন্ধুরা, এই হলো আজ বিজ্ঞানী দ্বারা আবিষ্কৃত 5টি রহস্যময় সিগন্যাল। এই সিগন্যালগুলির মধ্যে কোনটি এলিয়েন্সদের হতে পারে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকে ভিডিও থেকে যথেষ্ট কিছু শিখতে পেরেছেন। আমার ভিডিও ও টপিক যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেওয়ার সাথে সাথে আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলের রেড সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে বেল আইকনটি প্রেস করুন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।